আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্মের প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সবাইকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন কালেকশনকৃত গাভীর প্রতিবেদন। শুরুতেই জানিয়ে রাখি, আজ 4 নভেম্বর 2020। দেখতেই পাচ্ছেন মোস্তাক ডেইরি ফার্মের আজকের উন্নত জাতের একাধিক সুন্দর সুন্দর কোয়ালিটির গাভী। তো সবগুলো গাভী আজকে কিন্তু কালেক্ট করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই গাভীগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য কিন্তু এই সকল গাভী দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর আজকের গাভী মঞ্জু ভাই অর্থাৎ মোস্তাক ডেইরি ফার্ম মালিক প্রোভাইডার মঞ্জু মোল্লা ভাই কিন্তু সংগ্রহ করে নিয়ে আসছেন। অনেকগুলো গাভী রয়েছে, আমরা এখানে মঞ্জু ভাই রয়েছেন, ওনার সঙ্গে কথা বলবো। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসেন মঞ্জু ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো মঞ্জু ভাই গাভী কেমন এনেছেন? হ্যাঁ আছে, ভালো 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 গাভী আছে, খুব সুন্দর। কতগুলো গাভী এনেছিলেন? গাভী কম আনতেছি, এখন বাজারটা একটু খারাপ, তো বাজার কমে যদি গাভী কম আনতেছি। এই সপ্তাহে মোটামুটি 17টা 18টা। বিক্রি করলেন কেমন? বা এখন বিক্রি করছি আর একটা হওয়ার মধ্যে আর কি, 4টে বিক্রি হওয়ার মধ্যে, আর সব আছে, এগুলো সব আছে 13-14টি আছে। কেমন? সবগুলো তো বিগ বিগ সাইজের দেখছি। হ্যাঁ এবার সব বড় বড় বাছাই করে, সব বড় বড়। সামনে কালো রঙের গাভী রয়েছে, সেটা 2 দাঁত, অনেক অনেক বড় গাভী। এটা কি জাত? এটা বয়স 2 দাঁত। কি জাত এটি? এটা বসে অস্ট্রেলিয়া। এই গরুগুলো কিন্তু হেভি দুধ হয়, অনেক দুধ হয়। মোশে অস্ট্রেলিয়া না? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। মোশে অস্ট্রেলিয়া, বয়স 2 দাঁত। 2 দাঁত, জি 2 দাঁত। বাচ্চা কি প্রথম বাচ্চা না? হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে এটা? এটা মোটামুটি এখনো 20 দিন টাইম আছে। 20 দিন সময় আছে। তলা টলা এখনই দেখা যাচ্ছে অনেকটা ছেড়ে দিয়েছে। জি জি, এই জাত গরু খুব ভালো দুধ হয় আর এবং দীর্ঘদিন দুধ দেয়। এত স্বাদী। প্রথমে কেমন দুধের রেকর্ড আশা করছেন যে হতে পারে? একটা বিশ্বাস, যে ভাব দেখতেছি 18 থেকে 20 কেজি দুধ আশা করা যায়। 18 থেকে 20 কেজি না? জি। আচ্ছা আচ্ছা। মঞ্জু ভাই, অনেকেই হয়তো ভাবে যে দুধের কথা বলা হয় যে দুধের আইডিয়া আসলে কি হয়, আমরা তো সচরাচর জানি যে দুধের তো কোনো গ্যারান্টি হয় না। দুধ হলো ভাগ্য জিনিস। তারপরে যারা গরু পালক তারা গরু দেখলে বুঝতে পারছেন? জি জি। আচ্ছা, তারপরে আপনি বলে থাকেন যে আসলে খাবার দাবারের ক্ষেত্রে দুধটা তো লাগবে, খাবার না দিলে গরু দুধ কি করে হবে? জি। সেক্ষেত্রে এটা আনুমানিক কত লিটার হতে পারে ইনশাআল্লাহ? 18 থেকে 20 কেজি আশা করি। 18 থেকে 20 আশা করছেন? জি জি। দামটা কেমন নেবেন গাভিটার? এটার দাম চাইলে তো 2,25,000 চাবো, তবে 10 হলে বেঁচে যাবে আর কি। 2,10,000 হলে বিক্রি করবেন? জি। আচ্ছা, 2,10,000 হলে বিক্রি হবে। এটা খুবই বিশাল আকৃতির গাভি। আমরা এই পাশে চলে আসি। এখানে যে সিরিয়ালের গাভিগুলো হচ্ছে সবগুলো গাভি কিন্তু বড় বড়। হ্যাঁ এটাও কিন্তু 2 জাত। এটা কি জাতের গাভি? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান, খুব শান্ত গরু, একেবারে ভালো স্বাদী। আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি, এই দেখেন একবার স্বাদী। আজকের দ্বিতীয় গাভি এটি আমরা দেখছি দর্শক, মোস্তাক ডেইরি ফার্মে আজকে কালেকশন কিন্তু দ্বিতীয় গাভি হলস্টেইন ফ্রিজিয়ান। এগুলোর দাঁত বয়স কেমন হয়েছে মঞ্জু ভাই? 2 দাঁত বয়স, 2 দাঁত। 2 দাঁত। বাচ্চা প্রথম বাচ্চা প্রথম। দেবে। কতদিনের মধ্যে বাচ্চা দেবে? মোটামুটি 25 দিন, 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে। 20 থেকে 25 দিনের মধ্যে না? 20 থেকে 25 দিন। এগুলো দুধের আইডিয়া কেমন হতে পারে? এগুলো দুধের আইডিয়া আশা করা যায় 17-18 আশা করা যায়। 17-18? হ্যাঁ আচ্ছা, 17-18। গাভিটার দাম কেমন পড়বে এটা? এর দাম পড়বে 1,85,000। 1,85,000 না? আচ্ছা, এখানে 4 দিকে গরু আছে 1,85,000 করে। এইটা থেকে এই 4 দিয়ে 1,85,000। এটি 1,85,000। হ্যাঁ 1,85,000। এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা 2 দাঁত হচ্ছে, ওটা থেকে ছিল 2 দাঁত হচ্ছে কেমন? 2 দাঁত হচ্ছে। আচ্ছা, এটা বাচ্চা কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এটা বাচ্চা মোটামুটি 3 সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে। মোটামুটি 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। এটার দুধের রেকর্ড কেমন? এটা 17-18 আশা করা যায়। 17-18 না? জি। তো এটার দামও কত? 1,85,000। যে 4 দিকে গরু একই দাম, এই 4 দিয়ে। আচ্ছা, এটা কি জাত? এটা হলস্টেইন ফ্রিজিয়ান? জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। চতুর্থ যে গাভিটা এখন দেখবো, এটি কি জাতের? সেটা রানীর সাথে ফ্রিজিয়ান ক্রস। রানীর সাথে? হ্যাঁ রানীর সাথে ফ্রিজিয়ান ক্রস না? এটা 4 দাঁত হচ্ছে, কিন্তু 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে। কিন্তু এইগুলো গরু শিঙে এরকম আর জাতি, এটা অনেক লম্বা এবং বিশাল আকৃতির। গরু লম্বা এইসব। এটা চোখটা কত বড়, চোখটা বড়, এত শান্ত স্বাধীন, খুবই ভালো। বাচ্চা কতদিনের মধ্যে দিবে এটা? বাচ্চাদের টাইম বেশি, প্রায় 1 মাস। 1 মাস না? জি। আচ্ছা, 1 মাস। দুধের রেকর্ড কেমন হবে এগুলো? দুধের রেকর্ড আশা করা যায় 20 আসতে পারে, তো 17-18 আল্লাহ থাকতে আরামসে আসবে। 17-18 না?
আচ্ছা, এদিকে একটু সরিয়ে দেন, আমরা এই পাশ থেকে একটু দেখাই। দামটা কেমন নেবেন এটা? এই চারটে একই কথা ও আচ্ছা আচ্ছা, 1,85,000। 1,85,000 করে চারটে, ওই তিনটা দেখলাম। এই যে, এটা কিন্তু জার্সির সাথে ফিজিয়ান ক্লাস, জার্সির সাথে ফিজিয়ান ফিজিয়ানের ক্রস। ওই দুটো হলস্টেইন ফিজিয়ান, এটা রানীর সাথে ফিজিয়ান ক্লাস, এটা জার্সির সাথে ফিজিয়ান ক্লাস। এই চারটে গরু নিলে এই চারটে গরু একই রকম দাম, তবে দুধে ভালো হবে। এটা হচ্ছে 2 দাঁত, এটা 2 দাঁত। হ্যাঁ, আর ওখানে আছে দুইটা আছে 2 দাঁত করে, একটা 4 দাঁত। 2 দাঁত প্রথম বাচ্চা দিবে? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা দিবে। জি, এই দেখেন একবারে স্বাধীন। কত দিনের মধ্যে বাচ্চা দিবে এটি? এটা বেশি টাইম না, 17-18 দিনের মধ্যে। 17-18 দিন না? অনেক বড় গাভী এটি দেখা যাচ্ছে। 17-18 দুধের রেকর্ড। দামটা 1,85,000। দাঁত কি এটা 2টা না 4টা? 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত 1,85,000। তো দর্শক আমরা আরেকটুবার দেখে আসি যে এই গাভীটা 1,85,000, এই চারটে একই রকম দাম। এটিও 1,85,000 টাকা। এই একটা গাভীটি দেখলাম, এই একটা জি, এই একটা আর এই একটা, এই চারটে গরু 1,85,000 করে। জি জি জি, গরুগুলো বিগ সাইজের, খুব ভালো গরু, স্বাধীন শান্ত, কিচ্ছু বলে না। এবং সবগুলো গাভী প্রথম বাচ্চা হ্যাঁ, দিবে। প্রথম বাচ্চা দিবে। জি, আমরা এই পাশে চলে আসি তাহলে। মঞ্জু ভাই, জি, এটা কি জাতের গাভী? এটা হলস্টেইন ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান। হ্যাঁ, বয়স 2 দাঁত হবে। বয়স 2 দাঁত হবে? হ্যাঁ, অল্প দিনের পরে, এখন পরে নাই, দাঁত পড়বে আর কি। অনেক লম্বা আর কি গাভীটা। হ্যাঁ, ওটা বড় হবে, বিশাল বড় হবে। এদের বাচ্চা ধরতেছে কিভাবে দেখে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কত দিনের মধ্যে দিবে? 1 মাস টাইম আছে। 1 মাস সময় আছে না? হ্যাঁ। দুধের রেকর্ড কেমন হতে পারে এগুলো? এটা 15-16 দুধ আশা করা যায়। 15-16 আশা করছেন না? আচ্ছা, একটু এদিকে সরিয়ে দেন মঞ্জু ভাই। দামটা কেমন পড়বে এটা যদি একটু জানাতেন? এটার দাম 1,70,000 পড়বে। 1,70,000। 70,000। আচ্ছা, 1,70,000 টাকা গাভী দেখছি প্রথম বাচ্চা দিবে তো না? অনেক জায়গা প্রথম বাচ্চা। আপনি একটু সরিয়ে আসেন মঞ্জু ভাই, আমরা একটু গাভীটা দেখাই নেই। অনেক যেহেতু বড় গাভী, 1,70,000 টাকার গাভী দেখছেন দর্শক। এটিও প্রথম বাচ্চা দিবে তো? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। দুধের রেকর্ড কেমন বললেন? 15-16 দুধ আছে। 15-16। জি, 15-16। জি, আমরা আপনার পিছনে চলে যাই। এখানে যে গাভীটি রয়েছে এটিও বিশাল আকৃতির গাভী। এটা 4 দাঁত। এটি কয় দাঁত? 4 দাঁত। 4 দাঁত না? জি, 4 দাঁত। বাচ্চা কত দিনের মধ্যে দিবে? এটা বাচ্চা মোটামুটি সপ্তাহ 3 মধ্যে বাচ্চা দিবে। সপ্তাহ 3? হ্যাঁ। এটিও কি প্রথম বাচ্চা দিবে? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। দুধের আইডিয়া কেমন হতে পারে? দুধের রেকর্ড এটা 14-15 আশা করা যায়। 14-15। হ্যাঁ, 14-15। একটু এদিকে সরিয়ে দেন বন্ধু ভাই। 14-15। দামটা কেমন পড়বে এটা? এটার দাম পড়বে 1,65,000। 1,65,000 টাকা। আচ্ছা, 1,65,000 টাকা। বিশাল আকৃতির গাভী কিন্তু দেখছেন। কি জাত? হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, আমরা এই পাশে চলে আসি বন্ধু ভাই। এখানে যে মিডিয়াম কোয়ালিটির একটি গাভী রয়েছে, এটা কি জাতের? এটা হলস্টেইন ফিজিয়ান। বয়স 2 দাঁত। হলস্টেইন ফিজিয়ান, বয়স 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। 1 মাসের মধ্যে বাচ্চা দিবে। হ্যাঁ, 1 মাসে। এগুলো দুধের রেকর্ড সচরাচর কেমন হবে? 10-11 এরকম দুধ আশা করা যায়। 10-11। আচ্ছা, একটু এদিকে ঘুরিয়ে দেন মঞ্জু ভাই, আমরা একটু দেখাই দর্শকদের। একবার স্বাধীন, কিচ্ছু হয় নাই। 1 লক্ষ। দামটা কত বললেন? এটা 1,25,000 হলে বেচা যাবে। 1 লক্ষ। আচ্ছা আচ্ছা, 1,25,000 হলে বিক্রি করবেন? হ্যাঁ। জি, কথা সাপেক্ষে কম বলু, একটু দাম টাম কম রাখবেন না? যেটা এখন 1-2,000 টাকা সেটা আলাদা কথা। এটা কই দাম হয়তো নিয়ে যদি বললো 2,000 টাকা দিলাম না, সেটা আলাদা কথা সাপেক্ষে কিছু কম বেশি করেন না? 1,25,000। জি, আমরা এই পাশে চলে আসি। এই পাশে 3টি গাভী রয়েছে, কিন্তু 3টি গাভী কালো রঙের। কি জাত এটি? এর কি? এটা হলস্টেইন ফিজিয়ান। না, এটা ফিজিয়ানই বলে। ফিজিয়ান, এটা ফিজিয়ান। জি। দাঁত বয়স কেমন হয়েছে এটা? এটা বয়স 2 দাঁত। বয়স 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত। বাচ্চা প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিবে। হ্যাঁ। কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 20 দিনের মধ্যে বাচ্চা দিবে। 20 দিনের মধ্যে বাচ্চা। হ্যাঁ। দুধের রেকর্ড 14-15 আশা করছেন না? আচ্ছা, দাম কেমন নেবেন? এটা দাম 1,65,000 টাকা যাবে। 1,65,000 টাকা। আচ্ছা, একটু ওইদিকে সরিয়ে দেন, আমরা এই পাশ থেকে একটু দেখাই নিই। 1,65,000 টাকার গাভীটা দেখছেন দর্শক এই মুহূর্তে মুস্তাক ডেইরি ফার্মের। এ সপ্তাহে কালেকশনকৃত নতুন যে গাভীগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। 1,65,000 টাকা এই গাভীটার দাম। জি, এই পাশে চলে আসি। এই পাশে কিন্তু এই গাভীটার চাইতে উচ্চতা কিন্তু অনেকটা বড়। এটা কি জাতের গাভী? এটা ফিজিয়ান না? ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত। 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত। বাচ্চা প্রথম বাচ্চা। সবগুলোই প্রথম। কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি। 1 মাস, অনেক দিন সময় বাকি আছে। সময় আছে। দুধের রেকর্ড এগুলো সচরাচর কত হচ্ছে? এটা 15 প্লাস।
15+। জি 15+। আমরা এই পাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের, একটু ঘুরাই দেন মঞ্জু ভাই এদিকে। তলা এখনো ছাড়েনি কিন্তু, যেহেতু অনেক দিন সময় রয়েছে, প্রায় 1 মাসের মতো সময় রয়েছে এটি। এটার দাম কত নেবেন? এটা 1,65,000 হলে বেচা যাবে, আর চাইলে বেশি যাবে 1,65,000 কিন্তু 1,65,000 হলে বিক্রি করবেন? হ্যাঁ। আচ্ছা, আগেরটা তো 1,65,000 জি। 1,65,000। আচ্ছা, এটাও 1,65,000 টাকা। এই পাশে আর একটি গাভী রয়েছে, সেটি এখন দেখি। এটা হলো দ্বিতীয় বিয়ান। এইটা দ্বিতীয় বাচ্চা না? হ্যাঁ, এটা এক বাচ্চা দিচ্ছে, এক মহিলা পালছে। মহিলা বলছে প্রথম বিয়ানে 13-14 দুধের কথা বলছে, এটা দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান। হ্যাঁ। আচ্ছা, বাচ্চা কত দিনের মধ্যে দিবে? এটা বাচ্চা 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে আর কি। 1 মাসের মধ্যে। এটা জার্সি। জার্সি। দাঁতে কয়টা? দাঁতে কানে উঠে যাচ্ছে, আর দাঁত হচ্ছে। 8 দাঁত। আচ্ছা, আর দাম কেমন নেবেন এটার? এটার দাম 1,60,000 রাখা যাবে। 1,60,000 টাকা দ্বিতীয় বাচ্চা দিবে? হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। আর দুধের রেকর্ড এটা কেমন হবে? যে মহিলা পালতো, মেয়ে ছেলে পালতো, 14-15 কথা বলতো। আচ্ছা, 14-15 দুধ হয়েছে, তবে আশা করি 2 লিটারের বেশি হবে। দাঁতে দাঁত কানে উঠতেছে, 6 দাঁতে ছিল, মানে 8 দাঁত হবে আর কি। আচ্ছা, মঞ্জু ভাই, তাহলে এটার দাম 1,60,000 টাকা। জি। আপনার এই পাশে আরো দুটো গাভী রয়েছে আপনার ফার্মে, বাচ্চা দিছে, দুটো বিক্রি হয়েছে? না, দুটো বিক্রি হয় নাই, দাম বলতেছে। তারপরে আমরা একটু দেখি। হ্যাঁ, অবশ্যই বাচ্চা কেবল বাচ্চা দিছে, কেবল বাচ্চা আলা করেছে, ওভাবে আসলে দেখাইও না। আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের? প্রথমে আমরা যেটা দেখছি বাচ্চা সহ, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত, বাচ্চার বয়স 4 দিন। আচ্ছা, বাচ্চার বয়স 4 দিন না? হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স 4 দিন, 4 দাঁত যাবে। আচ্ছা, কি জাতের বাচ্চা হয়েছে? বাচ্চা হচ্ছে জার্সির সাথে ফ্রিজিয়ান ক্লাস। জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস? হ্যাঁ, আর গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গরু হলে ফ্রিজিয়ান। জি। এটা কি প্রথম বাচ্চা? হ্যাঁ, প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা। এগুলো দুধ কেমন হবে? কত দুধ আশা করা যায় 17-18। 17-18 হবে না? হ্যাঁ, 17-18 হবে। এটা তাহলে কি কথা চলছে গাভিটার? দাম বলতেছে, দামে হচ্ছে না, দামে অনেক বাধা হবে না। কত টাকা হলে এটা বিক্রি করবেন? এটা 2,05,000 হলে কাছে 2,05,000 টাকা। 5,000 হলে বিক্রি করবেন? হ্যাঁ। আচ্ছা, অনেক বিশাল আকৃতির গাভি এবং শান্ত কিচ্ছু বলে না। বাচ্চা সহ গাভিটা খুব সুন্দর গরু। 2,05,000 টাকা। আচ্ছা, এই পাশে যেটা আছে বাচ্চা সহ, এটা কি জাত? মশা অস্ট্রেলিয়া, মশা অস্ট্রেলিয়া। বাচ্চাটা কি জাত? বাচ্চা আছে জার্সি বাচ্চা। বা জার্সি বাচ্চা না? হ্যাঁ। বাচ্চা এটা কয়দিন? 4 দিন? না, এই বাচ্চার বয়স 6 দিন হচ্ছে। 6 দিন। এই সারা চুলার পর গোবরের পর শুয়ে, যেখানে পশম উঠে গেছে গোবরের পর শুয়ে। তা আপনার বাচ্চা এটা দুধ কেমন খায় বা কত লিটার করে পাচ্ছেন এখন? তো এই অবস্থায় মোটামুটি কেজি 10 দোয়ান হচ্ছে। এটা ওটা বাছুর খাওয়া অবস্থায় বেশি হচ্ছে, 10-12 কেজি হচ্ছে। 10-12 কেজি। এটা কেমন হতে পারে? এটা রেট 1,55,000 রাখা যাবে, আর ওইটা 2,05,000 কথা বললাম। আচ্ছা, তো বন্ধুরা, আমরা অনেকগুলো গাভি দেখলাম, সবগুলো গাভি আজকে সুন্দর সুন্দর কোয়ালিটির গাভি। হ্যাঁ, খুব ভালো। এবং দামটাও আজকে মোটামুটি যে সচরাচর ভালো যে কোয়ালিটির গাভির দামগুলো 2 লক্ষ, 1,85,000, 80, 70, এবং 4টি গাভি কিন্তু একই রেটের গাভি আমরা দেখেছি। হ্যাঁ। তো সব মিলিয়ে যে গাভিগুলো বিক্রি করছেন এখন, কেমন বিক্রি হচ্ছে বা আসলে ক্রেতারা কেমন গাভিমুখী মানে হচ্ছে? খেরের দাম বেশি, তো এই কারণে গরুর চাহিদা একটু কম, এদের বাজারটা একটু কম। এসব গরু তো আমরা 2 লাখের আশেপাশে বেচছি, বুঝছেন? 2 লাখ টাকা বেচছি, 2 লাখের উপরেও বেচছি। এগুলো তো খুব ভালো মানের গরু। তো এখন তো আপনার বর্ষা মৌসুম প্রায় চলে যাওয়ার হ্যাঁ, অবস্থা সব ঘাস বলতেছে, ঘাস যখন আবার লেগে যাবে তখন এইসব গরু আর 15-20 বেশি দিয়ে কিনতে হবে, এই গাভিগুলো। এই গাভিগুলোই। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে এত সময় দেওয়ার জন্য এবং দর্শকদের উন্নত জাতের গাভিগুলো নিয়ে আসার জন্য। তো পরিশেষে আপনি একটু যদি বলে দিতেন যে অনেকদিন হয়তো আমরা আপনার যোগাযোগ মাধ্যমটা যেহেতু স্ক্রিনে দেওয়া থাকে, তারপরে যদি একটু জানিয়ে দিতেন আপনার ফোন নাম্বার সহ, যদি একটু আজকে জানিয়ে আমার দিতেন। ফোন নাম্বার 01717 30 36 01। এই নাম্বারটাতেই আপনার। হ্যাঁ, আর আমার আসার ঠিকানা আমার পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, থানার থেকে 1 কিলো দূরে আমার বাসা। এই সবাই এক ডাকে আমার নাম বলি, দেখাই দিও বাড়ি। ধন্যবাদ মঞ্জু ভাইকে, ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা এতক্ষণ মোস্তাক ডেইরি ফার্মের আজকের প্রতিবেদনে উন্নত জাতের গাভিগুলো দেখলেন। যদি গাভিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, গাভিগুলো নিয়ে ফার্ম করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে মঞ্জু ভাইয়ের সাথে কথা বলে আপনারা গাভিগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কালেকশনকৃত গাভি নিয়ে মোস্তাক ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম।